হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাইকে বাংলার নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। রেল স্টেশনে অসাবধানতাভাবে চলাচলটির ফলাফল কি হয় সেটাই দেখাবে এই ভিডিওর মাধ্যমে এবং আলোচনা করব। দেখতে থাকুন। তাই বলবো সবাইকে দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমি এখন আছি নয়াটি স্টেশনে। তো নয়াটি স্টেশনে তোমাদেরকে দেখাবো কিছু লোকের আদব কায়দা। স্টেশনে থাকা মানুষজন কিভাবে ট্রেন ধরছে এবং ট্রেনের তল দিয়ে কিভাবে যাতায়াত করছে সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা লক্ষ্য করলেই বুঝতে পারবে ভিডিওটার মাধ্যমে। I'm trying my hardest to find silver in clouds while pinning them down and finding. তো বন্ধুরা, এই মানুষগুলোকে দেখতেই পাচ্ছ, এদের আদব কানুনগুলো কেমন। এরা রেলের তল দিয়ে যাতায়াত করছে, কোনো সেফটি ছাড়া উইদাউট ভাবে তারা যাতায়াত করছে। যে কোনো মুহূর্তে এই ট্রেনটা চলতে পারে, তবুও তারা এই ট্রেনের তলদেশ দিয়ে তারা যাতায়াত করছে। আমি এই মানুষদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমাদের যদি একটু টাইম থাকে তাহলে তোমরা রেলের যে ওভারব্রিজগুলো দেওয়া হয়েছে সেইগুলো তোমরা ব্যবহার করো। ব্রিজ টপকিয়ে স্টেশনে এপারে আসো, তাহলে কোনো সমস্যা হবে না বা কোনো বিপদের সম্মুখীন হতে হবে না। এটুকু করলেই আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। সবাইকে একটা কথাই বলবো, সবাই রেল লাইনে যখন স্টেশনে চলাচলটি করবেন তখন সবাই নিজেকে সতর্কতাভাবে অ্যালার্ট রেখে চলাচলটি করবেন এবং যাতে নিজের কোনো সমস্যা না হয় বা অন্য কোনো সমস্যা না হয়, এই কথাটাই আমি বলবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর তাছাড়া চ্যানেলটি নতুন, তো সবাই চ্যানেলটি একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করে এইভাবে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।